ওগো ঝর্ণা, তুমি ঝরতে থাকো কার বৃষ্টির অপেক্ষায়? তোমার এই এত সুন্দর রূপের বাহার আমায় সম্মোহিত করে দেয়। তুমি অপরূপ, তাই চেয়ে আছি আমি নিষ্পলক। মন বলে বসে থাকি তোমার ঝর্ণাতলায়। সবুজের সমারোহে তুমি লাস্যময়ী, তুমি অনন্য। তোমার শুভ্র বরণ সাজে, তোমার অবিরাম অবিশ্রান্ত জলধারা আকৃষ্ট করে সকল বন্ধুজনের। তাই তুমি প্রশংসিত, তাই তোমায় ঘিরে যত ভালো লাগা তোমার অপরূপ মহিমায়।